আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি এখানে চিকেন ফ্রাই করব। এখানে আমি 2টা লেগ পিস নিছি আর কয়েক পিস এভাবে চিকেন নিছি। আর আমার এখানে যা যা উপকরণ লাগতেছে: আদা, রসুন, লবণ, ধনিয়ার গুঁড়া, জিরা গুঁড়া, এভাবে মুরগির মশলা। আর আমি মুরগিটা আগে থেকে ধুয়ে রাখছি, এটা পানি ঝরেছিল। এখন আমি সবগুলো মশলা একসাথে ভালো করে মিশিয়ে নিব। আমি এটা মিশানো হয়ে গেলে আমি পরে এটা ফ্রিজে রেখে দিব প্রায় 2 ঘন্টার জন্য, 2 থেকে 3 ঘন্টার জন্য। অনেক সময় রেখে দিলে দেখা গেছে ভিতরে মশলাটা ভালো ঢোকে, খেতেও টেস্টটা খুব বেড়ে যায়, ভালো লাগে। আর আমি এটা সব সময় মশলা মেখে ফ্রিজে রেখে দিই 2 থেকে 2.5 ঘন্টার জন্য। আর এটা তো সব বাচ্চারাই খেতে পছন্দ করে কম বেশ। এই যে আমার এটা অনেকটা সময় হয়ে গেছে, প্রায় 2 ঘন্টার বেশি হয়ে গেছে। এখন আমি এটাকে ফ্রাই করব। আমার এখানে ফ্রাই করার জন্য যা লাগতেছে, আটা নিচ্ছি আমি এখানে। আমি কিছুটা লবণ দিয়ে দিব। আর এখানে যে মরিচ ঝাল খেতে পছন্দ করেন, একটু ঝাল দিলে ভালো হয়। আর আমি এটার ভিতরে ভালো করে আটাটা মিশিয়ে নিতেছি। আমি তেলটা আগে ফুল গরম করে এখন কিছুটা কমে রাখছি। আর ফ্রাইটা করার সময় এটা একদম মিডিয়াম আঁচে রেখে করতে হবে। দেখা গেছে যদি চুলাটা বাড়ায় দেয় তাহলে ফ্রাইটাও হয়ে যাবে, বোঝা যাবে হয়ে গেছে, কিন্তু কেদিক দিয়ে ভিতর দিয়ে কাঁচা থাকবে। এই কারণে এটাকে মিডিয়াম আঁচে রেখে এটা করতে হবে। এই পিঠ হয়ে গেলে একটু উল্টাই দিতে হবে। আর এটা যে ভারী করতে চায়, আটাটা দিয়ে একবার তারপরে পানির ভিতরে এভাবে চুপা দিয়ে আবার আটা দিলে তাহলে এটা দেখে গেছে উপরের ফ্রাইটা আছে না, এটা একটু ভারী হয়ে যায়। এখানে আমার ফ্রাই কিছুটা হয়ে গেছে, অনেক সুন্দর একটা সেন্ট বেরিয়েছে, আসলে বলে বোঝানো যাবে না, খুব সুন্দর একটা গ্রান আসছে, পুরো ঘর বাসা গ্রানে ভরে গেছে। এখানে আমি ফ্রাইড রাইসের সাথে এটা পরিবেশন করছি। ফ্রাইড রাইসের রেসিপিটা আমি আরেকদিন দিব। এখানে আমার এটা খাবারের জন্য অলরেডি রেডি হয়ে গেছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।